বনের মধ্যে একটা পাগলা হাতির সঙ্গে একটি ডাইনোসরের দেখা হলো। পাগলা হাতিটি ডাইনোসরকে যুদ্ধে আহ্বান করলো। তারপর পাগলা হাতিটি আর ডাইনোসর তুমুল যুদ্ধ বেঁধে গেল। দুজনের মধ্যে রক্তারক্তি তুমুল লড়াই চলতে থাকলো। পাগলা হাতি খেপে গিয়ে ডাইনোসরকে মারলো এবং দূরে ছুঁড়ে ফেলে দিল। তা দেখে ডাইনোসরের বউ হাতিটির পায়ে এসে কামড় বসিয়ে দিল এবং হাতিটিকে ছুঁড়ে ফেলে দিল। খুশিতে তারা নাচতে লাগলো।